বৃষ্টি হয়েছিল, অনেক ময়লা হয়েছে। আজকে বাগানটা একটু ক্লিন করতেছি। অনেক পাতা ঝরে ঝরে পড়ছে, পাতাগুলো পরিষ্কার করতেছি। আমার বাগানেরও ওই দিকে থেকে দেখো, বাগানের সিজন এখন চলে গেছে। লাস্ট হারভেস্টিং করবো আজকে। অনেক টমেটো পেকে গেছে, আমি কিছু শাকসবজিও তুলবো আজকে আপনাদের সাথে, সেটা আমি শেয়ার করব। তো দেখতে থাকেন। এই যে আমার কিচেনটা কি করতেছে, এখানে পাতাগুলো পরিষ্কার করে নিই। সহ দেখা গাছটা গাছ তো আমাকে অনেক পাতা পড়ছে বাতাসে। তো আমার হাজবেন্ড আজকে কাজে চলে গেছে, তো কাজগুলো আমাকে করতে হচ্ছে। এই যে আমার কিচেনটা আমার সাথে আছে। পরিষ্কার করতেছি সব। উঠানটা অনেক পাতা ঝরে গেছে, ময়লা। আসো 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 আসো। তো ওকে, পোশাক হয়েছে, এই পোশাকগুলো আজকে হারভেস্ট করব। এখানে আরো মিষ্টি কুমড়ো একটা আছে, এখানে একটু পোশাক আছে, দেখো যে দিকে বড় বড় পোশাক আছে। এই যে এগুলো আজকে তুলবো। অনেক কাঁচামরিচ আছে, এখানেও কাঁচামরিচ আছে। সুন্দর করে সুন্দর করে স্লো করে কাঁচামরিচ আরও আছে এখানে, দেখো প্রচুর কাঁচামরিচ আছে। এগুলো আজকে কিছু হারভেস্ট করব। তো দেখো আমার কিটেনটা খেলতেছে, দেখো দেখো কিটেনটা খেলতেছে আমার সাথে। বাগান করে ওই যে ভিতরে পাম্পকিন আছে, এগুলো তুলে তুলে বসছে। দেখো তো ভিতরে দেখো পাম্পকিন বড় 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 করে দেখো। এদিকে এদিকে দেখো, এই যে একটা পাম্পকিন, এই যে একটা পাম্পকিন, এই যে পুঁইশাক। পুঁইশাক এই যে এটা দেখো, এই লাইনটা কাটে ফেলে অনেক বড়। এই যে অনেক শক্ত, অনেক বড় পুঁইশাক। এখানে দেখো পরে এখান থেকে দেখো একটা অনেকটা তুলো, একটা না, ওটা রাখো। এবার কিছু কত শাক প্রচুর হয়ে গেছে, দেখেন যে কত শাক ভালো ভালো, অনেক প্রচুর কত শাক খেয়েছি। আজকেও তুলতেছি, ফ্রেন্ডদেরকেও অনেক দিয়েছি। এখন আবার হয়েছে, দেখুন আরও কিছু আজকে হারভেস্ট করতেছি। আজকে অনেক টমেটো তুলবো, যদি পারি আপনাদেরকে দেখাবো, নাহলে বেশিক্ষণ ভিডিও হয়ে যাবে, লং টাইম ভিডিও হয়ে যাবে, আপনারা বিরক্ত হয়ে যাবেন। এই যে কিছু কদু শাক তুলতেছি, লাউ শাক, কদু শাক, প্রত্যেকটি ওই বাগানটা দেখা হতো। আরো কিছু পুঁই শাক আছে, আরো কিছু তুলে ফেলি। বড় বড় পাতা আছে, অনেক বড় বড় পাতা আছে, আরো ওগুলো তুলে ফেলি। আসো এদিকে একটু, এদিকেও কিছু লাউ শাক আছে।
দেখেন, আমাকে দেখেন, বাটি পারবো, বাটি লাস্টে দেখাতে পারবো। এই যে এখানে আসো, ওখানে কলমি শাক আমরা 2 টাইম উঠিয়ে খেয়ে ফেলছি দিস সামারে। এখন আবার অনেক বড় হয়ে গেছে, দেখুন অনেক বড় হয়ে গেছে কলমি শাক, খেতে খুব টেস্ট। আমার নিজস্ব বাগানের কলমি শাক, দেখুন অনেক তুলতেছে। তুলে ফেলছি সব, দেখাও। এবার সহ 3 বার তুললাম কলমি শাক, এত মজা। এবং এই কলমি শাকটা শরীরের জন্য খুবই উপকারী। যা সিড ফেলে দিয়েছি, বাঙালি দোকান থেকে, গ্রোসারি থেকে বিছে নিয়ে আসছি, এখানে নিউ ইয়র্কের বাঙালি দোকান থেকে। আমরা যারা বিদেশে থাকি সবাই মোটামুটি বাগান করি, যদি কারো বড় স্পেস থাকে। এই যে এখানে অনেক বড় বড় শাকটা তো বড় হয়ে গেছে, কদুকা শাক। এগুলো দেখো, ওকে এবার দূরের থেকে বাগানটা সুন্দর করে তোলো, থেকে তোলো, উপরে টমাটোগুলো আনতেছি। দেখো এই টমাটোগুলো দেখো, আজকে এগুলো সব তুলছি, দেখো এই টমাটোগুলো তুলছি। অনেক টমেটো পেকে গেছে, তুলে ফেললাম। এটা ভিডিও করলাম না, কারণ ভিডিওটা অনেক লং টাইম হয়ে যাবে, আপনাদের অনেক বিরক্ত হয়ে যাবেন ভিডিও দেখতে দেখতে। যতটুকু পারি শর্টকাট ভিডিও করতে। আর কিছু কাঁচামরিচও তুলবো, যে কাঁচামরিচ আজকে একটু শাকের ভর্তা বানাবো মাছ দিয়ে। না এই কাঁচামরিচ গুলা তুললাম, আজকে ভর্তা বানাবো। আরো কিছু তুলতেছি, কদু শাক এখানে, পুঁই শাক, এখন মিষ্টি কুমড়া কাটবো। আরো অনেক মিষ্টি কুমড়া আছে, এর আগেও 6-7টা মিষ্টি কুমড়া তুলে নিয়েছি, আজকে আরো কিছু তুলবো। আসো ভিতরে, মিষ্টি কুমড়াটা খুব ভিতরে, বসি করো। এই যে দেখো, আরো কিছু টমেটো, দেখো টমেটো ছোট, এগুলো পরে কাটা যাবে। দেখো কি করতেছে, দেখো না তুমি খাবা। আমার কিটেনটা বের হওয়ার জন্য কি করতেছে দেখেন। ও এখন ব্যাকইয়ার্ডে যাচ্ছি, কিছু বেগুন বড় হয়েছে, বেগুন তুলবো। দেখাও বেগুনগুলো, এই দেখেন বেগুন,
দেখো বেগুনগুলো দেখাও, অনেক বড় বড় বেগুন। স্লো করে তোলো সুন্দর করে। এখানে কেটে দেখো, এই যে দেখো ভালো করে দেখো, বড় করে। এখানে দেখো, দূর থেকে দেখো, এই যে এখানে অনেক ফুল টুল আসছে, আরো ফুল আসছে, আরো আসতেছে প্রচুর ফুল। এই যে এখানে দেখো বেগুন। এর আগে অনেক বেগুন কেটে খেয়ে ফেলেছি, ফ্রেন্ডদেরকেও দিয়েছি। আমার আগের ব্লগে আছে, আমার চ্যানেলে 50-র উপরে ভিডিও আছে। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে সব দেখতে পারবেন একটা একটা করে। এই যে এখানে এর আগেও আমি ফ্রেন্ড সার্কেলদেরকে অনেক বেগুন টমেটো দিয়েছি। আজকে অনেক টমেটো তুলেছি, লাস্ট সিজন, লাস্ট হারভেস্টিং। এখানে শিম গাছ আছে, বাট অনেক শিম খেয়ে ফেলেছি। আবার দেখুন ফুল আসতেছে, অনেক শিম খেয়েছি, এবার আবার ফুল আসতেছে। এবার দূর থেকে দেখো, অনেক টমেটো পেকে গেছে, সব তুলে ফেলেছি। আরো গ্রিন গ্রিন টমেটো আছে, আরো দেখো যে গ্রিন গ্রিন টমেটো প্রচুর প্রচুর গ্রিন টমেটো আছে আমার ফ্রন্ট ইয়ার্ডে, ব্যাক ইয়ার্ডে। এখনো তুলিনি। অনেক অনেক বেগুন খেয়েছি, সরি টমেটো খেয়েছি। আজকে দেখুন এই কিছু বেগুন আমি হারভেস্ট করতেছি, শুটকি মাছ দিয়ে রান্না করব। বেগুন দেখেছো বড় বড়, এই যে ভিতরে বেগুন, এই অনেক বড় একটা বেগুন। এটা কেটে ফেলি। ও বাবা, সত্যি এই বাস দেখো। আমার অনেক গার্ডেন ভিডিও আছে, অনেক কিছু ভেজিটেবল আগেও তুলেছি, খেয়েছি। আপনাদের দেখতে ইচ্ছা করলে সাবস্ক্রাইব করেন এবং ওইসব ভিডিওগুলো দেখবেন। এখানে একটা আছে, আসো, অনেকটা মোটামুটি বড় হয়ে গেছে, একটু খাওয়ার মতো। দেখি কাটে ফেলি, সুন্দর করে তুলো, দেখো। দূর থেকে দেখো, গোল বেগুন অনেক খেয়েছি। সব বেগুনগুলো একটু ছোট ছোট, পরে আবার তুলবো। এটা ছোট একটা, এখন তুলবো না। এই যে এটা বীজ, পরবর্তী নেক্সট ইয়ারের জন্য বীজ করব। অনেক বড় বেগুন, এটা তুলবো না, এখান থেকে বীজ বানাবো আমি, বিচি নেক্সট সামারের জন্য। এটাও ছোট, এখনো কাটতেছি না। আরো ছোট ছোট প্রচুর ফুল আসছে, এই যে প্রচুর ফুল আসছে, নতুন নতুন ফুল। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং, আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকুন, খোদা হাফেজ। তো দেখুন, আজকে আমার লাস্ট হারভেস্টিং, বিগ হারভেস্টিং। অবশ্যই লাস্ট হারভেস্টিং বলা যায় না, আরো অনেক সবজি আছে ছোট ছোট তুলিনি। দেখুন মিষ্টি কুমড়া আরো আছে, 3-4 আছে ছোট ছোট, খাওয়ার যোগ্য হয় না এখনো। এখানে দেখুন বেগুন, লম্বা বেগুন। এখন সেপ্টেম্বর শেষ হয়ে আসছে, সবকিছু তুলে ফেলেছি। এই যে অনেক লাল কাঁচামরিচও নিয়েছি, কিউকাম্বার অনেক খেয়েছি, আরো আছে ছোট ছোট বাগানে। দেখুন বড় দুটো নিয়ে আসছি। পেপার, গ্রিন পেপার ভিডিও আছে আমার সেপারেটলি, একটা গ্রিন পেপারের, ওটা দেখাবো। বাস আজকে অনেক তুলেছি, এর আগেও 2-3 বার তুলেছি, হারভেস্ট করেছি, ফ্রেন্ডদেরকে দিয়েছি। এগুলো আজকে অনেক টমেটো, ভিতরে অনেক টমেটো চিপা চাপায়, কদু গাছের চিপায় লুকিয়েছিল, এগুলো সব তুলে ফেলেছি। দেখুন অনেক টমেটো, মাশাআল্লাহ।
আমি অনেক গ্রিন টমেটো তুলেছি, আমার আরও ব্লগ আছে, এগুলো দিব। যদি দেখতে ইচ্ছে করে আমাকে সাবস্ক্রাইব করবেন, আরও অনেক ভিডিও আছে, নেক্সট ভিডিও। আজকের বিগ হারভেস্টিং আমার বাগান থেকে বেগুন, গোল বেগুন, লম্বা বেগুন, তারপরে লাল মরিচ, কিউকাম্বার, পিঁপড়া, মিষ্টি কুমড়া, টমেটো, কিছু গ্রিন কাঁচামরিচ নিয়েছি। আজকে কুমড়ো কদু শাক তুলেছি, ওগুলো দিয়ে একটু ভর্তা করব মাছ দিয়ে। কলমি শাক দেখুন 2-3 বার করে খেয়েছি, আরও তুলেছি। এই কলমি শাক আমাদের শরীরের জন্য অত্যন্ত ভালো। আমি বাঙালি গ্রোসার থেকে বীজ কিনে নিয়ে এসেছিলাম, জাস্ট ফেলে দিয়েছি, হয়ে গেছে। খুবই ইজি, আপনারা করতে পারেন, পটের মধ্যে করতে পারেন। আমরা তো এখানে বিদেশে থাকি, আমার বাড়িতে সামনে পিছনে আসলে সব পাকা ফ্লোর, এই জন্য আমি টবে করেছি। মাসাল্লাহ টবও অনেক হয়েছে, তবে অনেক পরিশ্রম করতে হয়, এসবের পিছনে অনেক সময় দিতে হয়, টাইম ওয়েস্ট করতে হয়। আমি তো এমনিতে একটা স্কুলে ভলেন্টারি জব করি 2-3 ডে, অনেক সময় 4 ডে, অনেক সময় 3 ডে, সময় পাই না, তারপরেও করি, চেষ্টা করি। এটা আমার হ্যাবিট হয়ে গেছে বাগান করা, আমি খুবই পছন্দ করি। আমার মাও খুব বাগান করতো, তো অবশ্য আমার আম্মা নেই এখন, অনেক আগে ওনারা ইন্তেকাল করেছেন, ওনাদের জন্য দোয়া করবেন। আজকে আমার হাজব্যান্ড আর আমার অক্লান্ত প্রচেষ্টায় এই গার্ডেন করেছি। দেখেন আজকে বিগ হারভেস্টিং অনেক কিছু তুলেছি, মাশাল্লাহ। আল্লাহর অনেক রহমত, না হলে বিদেশের মাটিতে এভাবে হয় না। এখন বিদেশের মাটিতে আমরা দেশের স্বাদ মিটাচ্ছি, আপনারাও করবেন, যারা দেশে আছেন ছোটোখাটো বাগান করবেন, এতে সময় কাটে, শরীর ভালো থাকে। অবশ্য আমার মেয়েরা আমাকে অনেক হেল্প করে আমার ভিডিওর ব্যাপারে, ওদের জন্য দোয়া করবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং, আর আমার ভিডিওকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন যে যেখানে আছেন। খোদা হাফেজ।